আসসালামু আলাইকুম বন্ধু মোটরসাইকেল রিপেয়ারিং সেন্টারে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের সামনে যে বাইকটা দেখতে পাচ্ছেন বাইকটা হচ্ছে R15 ভার্সন 3 ইন্দো। তো বাইকটার সাউন্ড দেখেন কীরকম সাউন্ড। না ভাই এনা পিক আপ দেখি, এনা পিক আপ এনা পিক আপটা আরেক এই তো দেখতে পাচ্ছেন সাউন্ড। আসলে সাউন্ডটা আসলে কোথায় থেকে আসতেছে, কীভাবে আসতেছে, প্লাগের মাপ কত, এটা আমরা দেখতেছি। দেখতে থাকুন পুরো ভিডিওটুকু। এখানে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে মার্কিং আর হচ্ছে এই মার্ক অনুযায়ী মিল রাখতে হবে। তারপরে এখানে এই যে টি মার্কটা দেখতেছেন এটা এই বরাবর সোজা থাকতে হবে। আর এখন আমরা যেটা দেখবো সেটা হচ্ছে ভালভের ক্লিয়ারেন্সের গ্যাপ সঠিক আছে কি না, এটা আমরা ফিলার গেজের মাধ্যমে আমরা এটা অ্যাডজাস্ট করব। এখানে আমরা ইনটেক ভালভটা পাইছি হচ্ছে 10, এই যে দেখুন 10 mm টাইট হচ্ছে, ঠিক আছে 10 mm এক পাশে টাইট এক পাশে লুজ, এই জন্য গাড়ির সাউন্ডের সমস্যা হচ্ছে। আর এক্সজস্ট ভালভটা আমরা এখন চেক করে দেখব। এখানে এক্সজস্ট ভালভ ওই পাশ থেকে নিচে দেন, এখানে আমরা পাইছি হচ্ছে 30-এরও প্লাস, এক পাশে 30 এক পাশে 40 হয়ে আছে। তো যাই হোক আমরা এটা সঠিকভাবে ও সুন্দরভাবে অ্যাডজাস্ট করব। পুরো ভিডিওটা সুন্দরভাবে দেখতে থাকুন। এই আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এটা সুন্দরভাবে অ্যাডজাস্ট করতে হবে। বিশেষ করে R15 বা প্রিমিয়াম বাইকের জন্য এগুলো খুব গুরুত্বপূর্ণ। এটা যদি সঠিক অ্যাডজাস্ট না হয় তাহলে সেই ক্ষেত্রে গাড়ির সমস্যা হবে। গাড়ি থাকতো সামনের দিকে যাবে কিন্তু পিছন দিকে বেশি যাবে। দেখুন ঠিক দেখালি কেন পুজোর দাওয়াত দিও তো ভাই 50 টাকা দিলি 100 টাকা দিলে এই তো এখন সুন্দরভাবে আমাদের ট্যাপিটা অ্যাডজাস্ট হয়ে গেছে, এই যে সুন্দরভাবে আসতেছে। তো যাই হোক এই স্পোর্ট বাইকগুলোর যদি ট্যাপিট যদি সঠিকভাবে অ্যাডজাস্ট না হয় সেই ক্ষেত্রে সমস্যা হয়। এই যে দেখুন এখানে দুই রকম মাপ পাওয়া যাবে দুই ভালভের। একটা হচ্ছে এখানে এই যে 40 আর এই পাশে হচ্ছে এটা হচ্ছে 35। তো আসলেই এইরকম যদি থাকে এই লকার পুরোটাই নষ্ট হয়ে যাবে, প্লাস ক্যাম নষ্ট হয়ে যাবে। এখন আমরা যেটা সঠিকভাবে অ্যাডজাস্ট করবো এটা 20 থেকে 25-এর ভিতরে অ্যাডজাস্ট করা যায়, কিন্তু গাড়ির সুপার পারফরমেন্সের জন্য 25 রাখতে হবে। এই যে হচ্ছে 25, এটা হচ্ছে সঠিক মাপ। আমরা অ্যাডজাস্ট করি, দেখুন দেখতে পারতেছেন এখন সুন্দরভাবে ফ্রি হয়ে গেছে। এখানে কোনোটাও কোথাও এভাবে বুঝতেছে না। আসলে আমাদের ভিতর কিছু টেকনিশিয়ান আছে যারা অনেক সময় গাড়িওয়ালা থেকে টাকা খসানোর জন্য এই কাজগুলো করে, যে ভাই আপনি ক্যাম লকার চেঞ্জ করতে হবে এত টাকা লাগবে। কিন্তু যারা সবভাবে কাজ করে তাদের কাছে যাবেন, আপনার বাইকটার সুন্দর পারফরমেন্স পাবেন। যদি
এটা নষ্ট থাকে সেক্ষেত্রে আপনার চেঞ্জ করতে হবে যদি দাগ আসে, আর যদি না আসে হয়তো 2-3 বার অ্যাডজাস্ট করে আপনি বলবেন হ্যাঁ ভায়া হয়ে গেছে। যাই হোক, আপনারা যেখানে কাজ করান দেখে শুনে কাজ করাবেন। ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন আমাদের ইয়েটা, যাই হোক ফ্রিজটা ঠিক আছে। পুরো গাড়ি সেট আপ করার পর আপনাদেরকে সাউন্ড শোনাবো। এটা হচ্ছে এক্সজস্ট বাল্ব, তাই না? এক্সজস্ট বাল্ব দেখা যাবে না। এটা টুল দাও, দুটো আছে তোমার বন খেলো। কারেন্ট গেল আবার, হ্যাঁ কারেন্ট গেল কি আবার? কি ভ্যালু? ওটা কি ইঞ্জিন আইডল স্পিড না? দেখি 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 কত দেখাচ্ছে। 1200 1300 ভুল দেখাচ্ছে। না ঠিক আছে, ঠিক আছে, ওটা আপ ডাউন করে চলে আমি দেখি দেখি ওটা ওটি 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 দেখি, ওটি দেখি ঠিক থাকে। কোয়ালিটি হচ্ছে না এত। 1500 1600 তুলে হবে না, 1600 দিলে হবে। আর কিছুক্ষণ পর ফ্যান চালু হবে। কত ডিগ্রি? 100 তো যাই হোক, আসলে এই টুলসগুলো থাকলে যাদের কাছে আছে তাদের কাছে এই বাইকগুলো আসলে কোনো কিছুই না। গাড়িওয়ালাও স্যাটিসফাইড হবে, যে টেকনিশিয়ান সেও স্যাটিসফাইড হবে। তো যাই হোক, গাড়ির সাউন্ড দেখেন। সাউন্ড দেখেন, 100% ওকে। ইনশাল্লাহ সাউন্ডটা অনেক সুন্দর হয়েছে আগের থেকে। তো যাই হোক, এরকম ভুলভাল কাজ করলে এই বাইকগুলোর সবচেয়ে বড় ধরনের ক্ষতি হয়, আর কাস্টমারের মোটা অঙ্কের ড্যামারেজ গুনতে হয়। ধন্যবাদ।